নমস্কার, আমার নাম সোনা দাস। আমি উত্তরপাড়া জয়শঙ্কর লেনে আমার বাড়ি। তা আমার দীর্ঘদিন ধরে একটা গলায় সে বেল্ট পরে না, এরকমভাবে থাকে। তা আমি দীর্ঘদিন ধরে উত্তরপাড়া এই ডাক্তার ওই ডাক্তার এই ডাক্তার ওই ডাক্তার ঘুরে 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 তা আমার কিছুতেই সারে না। ট্যাবলেটের পর ট্যাবলেট, ট্যাবলেটের পর ট্যাবলেট খেয়ে খেয়ে আমার এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি না। আমার সাথে সব বন্ধু বান্ধব ইয়ার্কি মারে, কুকুরের বেল্টটা পড়েছিস? কুকুরের বেল্টটা আনে, হ্যাঁ ভাই পড়েছি। বলছে চেনটা নিয়ে আসবো, এরকম ইয়ার্কি ঠাট্টা মারে। আমার রোজ রোজ মনটা খুব খারাপ লাগে, আমার খুব দুঃখ লাগে মনটা। তারপর আমি ওই ইউটিউবে দেখে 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 একে ওকে বলি, ও ইয়ার্কি মারে, ধর ছাড়তো, ওসব সারবে না, এসব রোগ নাকি সারে না, স্পন্ডালাইসিস হলে মানুষে বলে। আমার একটা বন্ধু আছে, তার ছেলেকে বললুম, তুই তো গড়িয়াহাটে কাজ করিস, তুই একটুখানি দেখ না ইউটিউব ঘেঁটে। ও ইউটিউবে দেখে বললো যে এরম গড়িয়াহাটে এরম ঠিকানায় হায়াত হোটেলের উল্টো দিকে এরম ডাক্তার বসে, তুই ওনার সাথে পরামর্শ নিতে পারবি। আমি সেই প্রথম দিন ডাক্তারবাবুর কাছে এসেছি। এসে আমি কুকুরের বেলটা বলছি, এ কী করেছে? না ডাক্তারবাবু এরম দেখুন, আর কি বাঁচান আমাকে, এরম অবস্থা আমার। তো ডাক্তার বললো, ঠিক আছে, এখানে 10-12 দিন এলে আপনার এই বেল্ট আমি খুলে দেবো। আমি প্রথম দিন পরে এসেছিলাম, আমি এই 7-8 দিন ধরে আসছি, এই গলায় আর কোনো বেল্ট নেই। উনি নেক প্রবলেমে ভুগছিলেন, এই ঘাড়ে ব্যথা। তা উনি অনেক দিন ধরে সার্ভাইকাল কলারটা ইউজ করতেন, সেই জন্য কি হয়েছে, ওই মাসেলগুলো উইক হয়ে গেছে আর ওনার পশ্চার চেঞ্জ হয়ে গেছে। ওনার এই নেকটা দেখুন প্রোট্রাক্টেড নেক, মানে এটা সামনের দিকে এগিয়ে গেছিলো, এই থাকার দরকার। বডি পশ্চার চেঞ্জ হয়ে গেছিল, প্রচণ্ড পেন, মানে ওই নেক কলারটা ছাড়া উনি একটুও কাজ করতে পারতেন না। সেই জন্য ওনার অনেক বন্ধুরা ওনাকে অনেক কিছু বলতেন, সেগুলো উনি আমাদের কাছে শেয়ার করেছেন। যেটা মেন প্রবলেম মাসেল উইকনেস, সেই সঙ্গে ডিস্ক কম্প্রেশন, এগুলো ছিল। পশ্চার খারাপ ছিল খুব। আর নেক পেনের জন্য ওনার যে একটা ভয়, মানসিক যে একটা ভয়, সেটা খুব ছিল। কোনো কাজ করতেই পারতেন না, যে একটু গাড়ি চালাবে ভাবছে যে মাথা ঘুরে যাবে, পড়ে যাব, এই রকম ভয় করতো। আর কলারটা ওনার একটা সঙ্গী ছিল। তা উনি যখন প্রথম দিন আমাদের কাছে এসেছিলেন, আপনার প্রথম দিন বলেছিলাম যে কলারটা আপনি ফেলে দিন, কলারটা পরবেন না। তা উনি কিন্তু এটা অবাক হয়ে গেছিলেন যে সবাই আমাকে সাজেস্ট করেছিল এই নেক কলার, আর আমি ফেলে দিতে বললাম। এটা নিয়ে ওনার ডাউট ছিল। তারপরে সেকেন্ডে উনি ফেলে দিয়েছেন, আর নেক পরেন না, নিজেকে অনেক যত্ন করছেন, এখন ওনার ভালো লাগছে। ওনার বন্ধুরা মজা করে বলছে, কি হলো, কলারটা কোথায় গেল, কি ট্রিটমেন্ট হচ্ছে, এই সব ওনাকে জিজ্ঞেস করছেন। তা ওনার ট্রিটমেন্টটা অনেক ভালো আছে। আজকেরও আমরা একটা সেশন করব, কাইরোপ্র্যাকটিক যে অ্যাডজাস্টমেন্ট, সেটা ওনাকে করব। আর স্পেশাল একটা টেকনিক অ্যাপ্লাই করব, ওয়াই স্ট্র্যাপ, যেটাকে ডিকম্প্রেশন ফোর্স দেওয়া হয়, সেইটা ওনার ওপরে অ্যাপ্লাই করব। দ্য কাইরো রিহ্যাব, লিভ আ পেইন ফ্রি লাইফ। লেগ লেন্থটা দেখে নেব, শর্ট রাইট সাইড, রাইট ইলিয়াম পোস্টেরিয়র, এখানে ব্যথা, রাইট C2 ট্রান্সলেটেড টুয়ার্ডস দ্য রাইট সাইড। সেই জন্য রাইট সাইড থেকে আমার শুরু করতে হবে। অলমোস্ট 60 ডিগ্রি, ইলিয়াম পোস্টেরিয়র, ইলিয়াক ক্রিস্ট, লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার L5, লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার ছেড়ে দিন। বডি হালকা রাখুন। ইলিয়াম ভেক্টর টুয়ার্ডস মাই হিপ, লম্বা শ্বাস, ফার্স্ট ক্লাস। L5 সুপ্রাস্পাইনাস থ্রাস্ট। এবার হচ্ছে L5, এবার হচ্ছে স্যাক্রাম মিউটেশন। লম্বা শ্বাস টানুন, লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার টানুন, ছেড়ে দিন। আবার টানুন, আবার টানুন, ছেড়ে দিন। লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার রিল্যাক্স, বডি হালকা রাখুন।
বডি হালকা রাখুন। লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। সাইড বেন্ডিং ট্রাকশন। লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আরেকবার লম্বা শ্বাস টানুন, ছেড়ে দিন। আবার টানুন, ছেড়ে দিন। আমি এখন অনেক সুস্থ আছি। আমি বাইক চালাচ্ছি বিনা এই কলার ছাড়া। এই ডাক্তারবাবু কথা শুনে ডাক্তারবাবু যা যা করেছে খুব ভালো। কোনো মিথ্যে কথা এখানে বানিয়ে বানিয়ে বলছি না, আমি ডাক্তারবাবু কথা বলেই বলছি। আজকে ডাক্তারবাবু পুরোপুরি সুস্থ করে দিয়েছে। নমস্কার। The Cairo Rehab. Live a pain-free life.